হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ কিন্তু আমার জন্য খুব স্পেশাল একটা দিন, কারণ আমাদের চ্যানেলে এটাই আমার প্রথম ভিডিও। আর প্রথম ভিডিওতেই আমি আপনাদের জন্য দারুণ একটা জিনিসের রিভিউ নিয়ে এসেছি। আজকে আমার কাছে আছে সুইটন ব্র্যান্ডের 4 ইঞ্চি সাইজের একটা 6 ওয়াটের স্পিকার। এই ছোট স্পিকারটার আওয়াজ কেমন, এর বিল্ড কোয়ালিটি কেমন, আর এটা দিয়ে আপনারা কেমন প্রজেক্ট তৈরি করতে পারবেন সবকিছু আজ এই ভিডিওতে একদম খোলসা করে বলবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন প্রথমে এর ডিজাইন আর বিল্ড কোয়ালিটি দেখে নেওয়া যাক। স্পিকারটা দেখতে পাচ্ছেন খুবই কম্প্যাক্ট, 4 ইঞ্চির সাইজ। পেছনে সুইটনের ব্র্যান্ডিং করা আছে। এখানে লেখা আছে 4 ওহম 6 ওয়াট। এর মাঝখানের এই সিলভার ডাস্ট ক্যাপটা দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। এবার আসি এর টেকনিক্যাল কথায়। এই স্পিকারের ফ্রিকোয়েন্সি রেঞ্জ শুরু হচ্ছে 262 হার্টজ থেকে 20 কিলোহার্টজ পর্যন্ত। এর মানেটা সহজ ভাষায় বুঝিয়ে বলি, এই স্পিকার থেকে আপনারা কোনো ভারী বা ডিপ বাস পাবেন না। তাই যারা ধূপধাপ বাসের জন্য স্পিকার খুঁজছেন, এটা তাদের জন্য নয়। কিন্তু এর আসল জাদু হচ্ছে এর ভোকাল আর ট্রেবল বা ঝংকারে। যেহেতু এর ফ্রিকোয়েন্সি হাই রেঞ্জের দিকে বেশি, তাই গান বা সিনেমার ডায়ালগ, গায়কের গলা সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার বা পরিষ্কার শোনা যাবে। শুধু মুখে বললে তো হবে না। চলুন এবার এটার একটা ছোট সাউন্ড টেস্ট করে নেওয়া যাক। আমি একটা ছোট অ্যাম্প্লিফায়ারের সাথে এটা কানেক্ট করেছি। আপনারা হেডফোন পরে নিলে সাউন্ডটা আরও ভালো We বুঝতে are not পারবেন। responsible for causing any fear damage. Yayalagin ka sa mga bagong remix ni DJ Christian Naive. Battle mode activated. Hinayang, balian pa be, balian. DJ Christian Naive. Basta Naive, the best. তো বন্ধুরা, সাউন্ড টেস্ট তো শুনলেন। আমার কাছে এর মিড রেঞ্জ আর ট্রেবল অসাধারণ লেগেছে। এখন কথা হচ্ছে এই স্পিকারটা আপনারা কোথায় ব্যবহার করবেন। আপনারা যারা ঘরে বসে ছোটখাটো ডিআইওয়াই ব্লুটুথ স্পিকার বানাতে ভালোবাসেন, তারা এটা চোখ বন্ধ করে নিতে পারেন। যেহেতু এটা আমার প্রথম ভিডিও, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার। স্পিকারটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামীতে আরও অনেক স্পিকার আর অডিও বোর্ডের রিভিউ নিয়ে আসব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।